কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি নতুন কিবোর্ড রিভিউ করব। সেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের K87 মাল্টিমিডিয়া কিবোর্ড। চলুন আনবক্স করে দেখি। আনবক্স করার পরই দেখতে পাচ্ছি এখানে একটি কিবোর্ড আছে, পলি দিয়ে র্যাপ করা। এছাড়া কিছুই নাই এখানে, শুধু বক্স। কিবোর্ডটি সাইজ একটু ছোট, রেগুলার স্মল, বাট এটা খুবই ভালো একটি কিবোর্ড, অনেক সফট এবং সুন্দর আওয়াজ আসতেছে এটা থেকে। মেকানিক্যাল না তবে, বাট মেমব্রেন সুইচ, বাট ওটা মেকানিক্যাল ফিল পাওয়া যাচ্ছে এখান থেকে।